বন্ধুগণ, আমাদের মোবাইলে যখন কোনো নম্বর থেকে কল আসে তখন আমরা সবাই চাই আমাদের মোবাইলের রিংটোন যাতে সবার থেকে আলাদা হয়, কারণ আমাদের মোবাইলে একই রিংটোন বারবার বাজলে বোরিং ফিল তো হওয়ারই কথা। বাই দ্য ওয়ে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ইউনিক রিংটোন অ্যাপস দেখাবো যেই অ্যাপসটিতে আপনারা একাধিক স্টাইলের নতুন নতুন রিংটোন পাবেন, যেগুলো হবে সবার থেকে আলাদা। এবং এই রিংটোনগুলো আপনার মোবাইলে সেট করলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার বন্ধুরা আপনাকে বলতে বাধ্য হবে যে এই রিংটোনটি আপনি কোথায় থেকে পেয়েছেন বা এই রিংটোনটির নাম আসলে কী। সো আজকের ইম্পর্টেন্ট ভিডিওটি কেউ মিস না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যান্ড আপনি যদি এখন ওই ভিডিওটিতে একটি লাইক না করে থাকেন তাহলে তাড়াতাড়ি একটি লাইক করুন। অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুগণ, রিংটোন অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, বা ভিডিওটি শেষে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করবেন। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করার পর আপনারা জাস্ট রিংটোনে ক্লিক করুন, দেন এখানে একবার কন্টিনিউতে ক্লিক করে এখানে অ্যাপটির পারমিশন অ্যালাউ করে দিন। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপটির হোম পেজ চলে এসেছে। এখানে উপরে দেখুন একাধিক ক্যাটাগরির রিংটোন আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা রিংটোনগুলোকে প্লে করে শুনতে পারেন, বাট এই মুহূর্তে আমি আপনাদেরকে রিংটোনগুলোকে প্লে করে শোনাতে পারছি না, কারণ যদি প্লে করে শোনাই তাহলে ভিডিওতে কপিরাইটের একটু প্রবলেম হয়ে যেতে পারে। সো এখান থেকে আপনারা রিংটোনগুলোকে প্লে করে শুনবেন। পার্সোনালি আমি আপনাদেরকে এখান থেকে দুইটি রিংটোন সাজেস্ট করতে পারি, কারণ এই দুইটি রিংটোন আমার কাছে রিয়েলি অনেক ভালো লেগেছে। আমি আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। প্রথমটি হলো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে লাভ রিংটোন, দেন আরও একটি হলো এখানে নিচে দেখুন রয়েছে আই মিস ইউ রিংটোন। এই দুইটি রিংটোন আপনারা প্লে করে শুনতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেট করে নেবেন, বা এখান থেকে আপনারা ক্যাটাগরির ওয়াইজ আপনারা এখান থেকে রিংটোনগুলোকে প্লে করে শুনবেন। যেই রিংটোন আপনার কাছে সবচাইতে ভালো লাগবে সেই রিংটোনটি আপনি আপনার মোবাইলের রিংটোন হিসাবে সেট করে নেবেন। রিংটোনটিকে সেট করার জন্য আপনারা জাস্ট রিংটোনের উপরে একবার ক্লিক করুন, দেন নিচে দেখুন রয়েছে রিংটোন। এখানে রিংটোনে ক্লিক করার পর আপনার মোবাইলের রিংটোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। বা পাশে দেখতে পাচ্ছেন রয়েছে অ্যালার্মে ক্লিক করে আপনারা রিংটোনটিকে সেট করতে পারেন। বা পাশে দেখুন রয়েছে নোটিফিকেশন, অ্যান্ড এখানে দেখুন রয়েছে কন্ট্যাক্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে আলাদা আলাদা করে প্রত্যেক কন্ট্যাক্টের এগেনস্টে আপনারা এক একটি করে রিংটোন সেট করে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এবার যদি আপনারা অ্যাপটিকে ডাউনলোড করতে চান তাহলে প্লে স্টোরে গিয়ে সার্চ করুন রোম্যান্টিক রিংটোন, দেন এই অ্যাপটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে অবশ্যই ট্রাই করে দেখবেন। সো আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক না করে যাবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।